হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। শুভ সকাল বলার কারণ কি আপনারা জানেন যে আমার সারাদিনের সবচেয়ে সুখময় কাজ যেটা সকালবেলা হচ্ছে এই যে আমার ভালোবাসার কবিতরগুলোকে মুক্ত করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন যে সকালবেলা প্রথম কাজটুকু থাকে আমার এবিআরে, সেটার মূল সুখময় কাজ হচ্ছে এইটা যে আমার কবিতরগুলোকে ছেড়ে দেওয়া এবং মুক্ত আকাশে তাদেরকে উঠতে সুযোগ করে দেওয়া। তো অনেকেই বলে যে ভাইয়া যে আপনি পাখিগুলো কেন খাঁচায় বেঁধে রাখেন বা কেন আপনি খাঁচার মধ্যে করে বন্ধ করে পাখি পালন করেন। তো তাদের জন্য এটাই বলতে চাই যে যেগুলো জিনিসকে মুক্ত করে দেওয়ার জিনিস সেগুলো মুক্ত করেই দিই আমি, আর যেগুলোকে বেঁধে পালা উচিত সেটা আমি বেঁধে পালি। সো আপনারা যারা এই টাইপের কমেন্ট করেন বা এই টাইপের কোশ্চেন করেন, তো তাদের জন্য এটাই বলি যে সাধারণত আমরা যে পাখিগুলো খাঁচা পালন করে থাকি সেই পাখিগুলো কখনোই উন্মুক্ত আকাশে খোলামেলাভাবে পালন করা সম্ভব না, কারণ এরা আমাদের এই এনভায়রনমেন্টে এরা কোনোভাবেই বাঁচতে পারবে না। সো আপনারা মনে হয় অলরেডি বুঝতে পারছেন, কারণ এগুলো ছেড়ে দিলে হয় না খেতে পেয়ে মারা যাবে, নাহলে কাকের পেটে চলে যাবে। সো এই টাইপের কথাগুলো বলা ভিত্তিহীন। আর এইগুলো হচ্ছে যেগুলো আমাদের খুলে পালন করা যায়, যেমন কবিতর বা আমরা অন্য টাইপের যেগুলো এই টাইপেরগুলোকে আমরা তাই করি। যদি আমরা দেশি পাখি ময়না, টিয়া, ঝুটি সারস এগুলো পালতাম তাহলে আপনারা এইগুলো বলা জায়েজ ছিল। যাই হোক, প্রথমত আমরা আজকের ভিডিওতে যেটা দেখাবো অলরেডি আপনারা বুঝতে পারছেন যে বাচ্চা সংগ্রহ করা। মাশাআল্লাহ প্রথম একটা বাচ্চা সংগ্রহ করতে পারলাম এবং পুরা কবিতরের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আপডেট বলতে কি, আমার এই কবিতর হচ্ছে সবচেয়ে লাভজনক আরেকটা পালন, যদিও এর প্রফিটের পরিমাণ খুব কম বা বাচ্চার দাম খুব কম, কিন্তু এর যে সুখটা দেয় আমাকে বা এর মধ্যে যে আমি শান্তিটা পাই অনেক দামি জিনিসের মধ্যেও পাই না, কারণ এটা আমার জীবনের প্রথম পালন, প্রথম নেশা। এটা দিয়েই কিন্তু আমি আজকে এই জায়গায় আসছি যে আমার এতগুলো পাখি কিন্তু জীবনে প্রথম কিন্তু আমার এক জোড়া কবিতর দিয়ে শুরু হয়েছিল। যাই হোক, মাশাআল্লাহ প্রথমত আমরা এই যে কবিতরগুলো সংগ্রহ করে নিচ্ছি। আর কবিতরের ভিডিওতে আসলে আপডেট দেওয়ার কিছু নাই, এখানে শুধু সংগ্রহ করা ছাড়া আর আমার কাছে কিছু পাই না। মাঝে মাঝে টিমগুলো চেক করতে হয়। এখন এই দেখা যাচ্ছে একদিক দিয়ে বাচ্চা তুলতে না তুলতে আলহামদুলিল্লাহ আর একদিক থেকে বাচ্চা ফুটতে শুরু করে। যেমন একটু আগে দেখলেন যে একটা খোপের মধ্যে বাচ্চা ছোট ছোট, একটা খোপের মধ্যে বড় বড় হয়ে গেছে। সো আজকে যেমন এগুলো সংগ্রহ করলাম, দেখা গেল 10-15 দিন ইন্নানিল্লাহ দেখছেন এটা একটা কবিতর মরে পড়ে আছে। সো এটা যেতেই পারে। তো এখানেও আবার অনেক পরিমাণের সংখ্যক দর্শক আছে যারা বলবে যে ভাই আপনার কবিতর তো মরবেই, আপনি অনেক নোংরা, আপনি অনেক অপরিষ্কার। সো তাদের জন্য বলবো যারা একদিনের জন্য হলো দেশি কবিতর পালন করছেন উন্মুক্ত অবস্থায় বা পালন করেন, তারা ভালোভাবেই ফিল করেন যে দেশি কবিতরের যখনই আপনি এই যে বাসাটা পরিষ্কার করে দেবেন, যেমন এইটা বাসা পরিষ্কার করে দিছি, এই বাসাটাতে কিন্তু পাখি কবিতরগুলো আর থাকতে চাচ্ছে না বা এখানে ডিম বাচ্চা করতেছে না, ফাঁকা জায়গায় এরা করতে চায় না। যতই এদের ভালো ঘর তৈরি করে দেন না কেন, এরা নিজে থেকে যখন নেস্টিং ম্যাটেরিয়াল নিয়ে এসে, এবং নেস্টিং ম্যাটেরিয়াল আবার আমি ঘরের সামনে রেখে দেখছি ওখান থেকেও ওরা সংগ্রহ করে না, এরা একদম দূর দূরান্ত থেকে ক্যারি করে নিয়ে এসে যে সুন্দর করে বাসা তৈরি করে। তো সেই ক্ষেত্রে হয় কি, আমার দেখা যাচ্ছে যে আমার 2 মাস 1 মাস পর পর বা 3 মাস পর পর আমি এই ঘরের ইয়াগুলো পরিষ্কার করে দিই। তো রাতারাতি এগুলো আসলে ক্লিন করা সম্ভব না। আমার কিন্তু পাখির ঘরের ভিডিওগুলোও দেখেন, ওখানে কিন্তু এতটা বাজে অবস্থায় থাকে না। আলহামদুলিল্লাহ এখানে একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর। আর দেশি কবিতরের একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে যে এরা বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ডিফারেন্টের হয়। মাশাআল্লাহ এখানে 2টা ডিম দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমার নেক্সট টাইম যখন আবার বাচ্চা সংগ্রহ করতে পারবো এই ডিম থেকে বাচ্চা বড় বড় ফুটে বড় হয়ে থাকবে। আবার যেগুলো ছোট দেখলাম ওগুলো আবার বড় হয়ে যাবে, যেগুলোকে সংগ্রহ করার মতন থাকবে। তো কবিতরের এমন একটা জিনিস, আপনারা বিশ্বাস করেন কি না, এরা প্রতি মাসে ডিম বাচ্চা করে। শুধুমাত্র সিজনের একটা সময় আসার পরে এরা 1-2 মাস নিজে থেকে ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়, বাকি 12 মাসেই বলা চলে বা 10 মাসেই বলা চলে এরা নিয়মিত ডিম বাচ্চা করে। আপনারা দেখেন আমার কিন্তু 15 দিন যেতে না যেতে আপনাদেরকে আমি কিন্তু বাচ্চা সংগ্রহের ভিডিও দিচ্ছি। আগে যদিও এত দিতাম না, কিন্তু ইদানিং আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ কবিতর লাভার অনেক বেড়ে গেছে, যারা কবিতরের ভিডিও দেখতে আগ্রহী, যে ভাইয়া আপনি কবিতরের ভিডিও দেন, কবিতরের আপডেট দেন। ইন্নানিল্লাহ এখানেও একটা কবিতর দেখলাম মারা গেছে। তো এখানে মারা যাবেই, জন্ম হবেই, এটাই নিয়ম।
আমি সর্বোচ্চ চেষ্টা করি এদেরকে সুস্থ রাখার, তারপরেও কিন্তু 2-1টা মারা যাবে, এটা স্বাভাবিক। মাশাল্লাহ 2টা খোপের মধ্যেই দেখলাম যে ডিম। আর আগে যে পরিমাণে তেলাপোকা ছিল, তেলাপোকাটা অনেকটাই কমে গেছে, অনেকে অনেকভাবে টিপস দিছে। আবারও আপনাদের কাছে টিপস চাচ্ছি যে নতুন কোনো টিপস যদি থাকে যে কবিতরের ঘরে কিভাবে তেলাপোকা দূর করবেন, এটার আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের সামনে এই টাইপের একটা ভিডিও নিয়ে আসবো। যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় কবিতরের ঠোঁটের মধ্যে, পপসের রাস্তায়, ডানায়, এগুলো হচ্ছে এই যে মশার কামড়, যেটা বসন্তর মতন লাগে দেখতে, কিন্তু আসলে এক্স্যাক্টলি বসন্ত না, এটা হচ্ছে মশার কামড় থেকে হয়। এটা আমি কিভাবে রোধ করব সেটা অলরেডি প্রসেসিং শুরু হয়েছে। মাশাল্লাহ দেখেন কত নিচে একটা ডিম দিছে। আর এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে গেছে, ঘোরাঘুরি করতেছে। তো একে আমরা পরে সংগ্রহ করি, আগে এইটাকে সংগ্রহ করি না। কিউটের ডাব্বা, সাদা কিউটের ডাব্বাটাকে দেখেন, সাদা কিউটের ডাব্বাটা কত বড় হয়েছে। আবার অনেকে বলে যে, অনেকেরই বেশি বলতেছি, কারণ হচ্ছে অনেকে আবার বলে এত সুন্দর সুন্দর বাচ্চা ভাই আপনি কেন জব করেন বা খাওয়ার জন্য বিক্রি করেন। আসলে বলা চলে কি, যখন আপনি প্রফেশনাল মাইন্ডে আসবেন বা আপনার যখন প্রচুর পরিমাণে এগুলো হবে, রেডিমেডলি আপনি যদি এগুলো বিক্রি না করেন তাহলে কিন্তু এগুলো অবচয়ই হবে। যেমন এই যে যতগুলো বাচ্চা যদি বের হয়, 80% বাচ্চাই কিন্তু হারায় যায় বা ঝাঁকের সাথে থাকে না। কবিতর কিন্তু এইভাবে কবিতর বাড়াইতে গেলে কিন্তু একটা প্রসেসিং আছে, সে প্রসেসিং ইনশাল্লাহ পরে দেখাবো আমি কিভাবে বাড়াই, কিন্তু বেশিরভাগে আমি এই টাইপের তৈরি দেয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমাকে যদি অনেকে বলতে পারেন যে আপনি ব্যবসায়িক, হ্যাঁ আমি ব্যবসায়িক মাইন্ড যদি বলেন যে আমি ব্যবসায়িক না, ওর বাবা মায়ের হেল্প হয়। এই সাইজের যখন বাচ্চাগুলোকে আউট করে দেন, অটোমেটিকলি ওদের বাবা মাকে কিন্তু কষ্ট হয় না বাচ্চাগুলোকে খাওয়ানোর ক্ষেত্রে বা হয় না। আর আমি যখন এগুলোকে বের করে নিই, এক্স্যাক্টলি এটা টেম সাইজে বের হচ্ছে। এরা আরও এদের বাবা মায়ের কাছে ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন থাকতো, তাহলে পরিপূর্ণ নিজে খাওয়া শিখতো। আপনাদেরকে যে নিচে দেখাবো একটা পরিপূর্ণ বাচ্চা হয়েছে, তার মানে আমি এটা না, আমি পরিপূর্ণ বাচ্চা করি কিন্তু ওদের বাবা মায়ের কাছে থাকি। এরা মাশাল্লাহ এখানে 3টা ডিম পারছে, এটা কেমনে পসিবল রে ভাই? দেখেন কবিতরে 3টা ডিম পারছে, একটা খোপে 3টা ডিম দেখলাম, এটা দেখে তো পুরাই অবাক হয়ে গেলাম। যাই হোক, 3টা ডিম পারলেও হয়তো বা এটা আগের একটা ডিম আছে, কিন্তু কবিতর অনেক সময় 3টা ডিমও পারে, এরকম অনেকের কাছে রেকর্ড আছে। কিন্তু খুব মিরাক্কেল, খুবই মিরাক্কেল। এই যে সেই বাচ্চাটা যেটা সেলফিড হয়ে গেছে, সেই সেলফিড বাচ্চাটাকে আমরা এই যে ধরে নিলাম, এবং ধরে নিয়ে যেটা মনে হইলো বাচ্চাটা আমার বিক্রি করতে ইচ্ছা করতেছে না, কারণ এটা সেলফিড হয়ে গেছে, মানে নিজে খাওয়া শিখে যাবে 1-2 দিনের মধ্যে। এই জন্য আমি যেটা করলাম, এখন যেটা যখন এই বড় হয়ে গেছে, এটাকে আমি এখন মুক্ত করে দিব। যে আল্লাহ ভরসা, যদি 1-2টা বাচ্চার চোখে চোখে রাখা যায়, কিন্তু ফুল লট যখন হয় তখন কিন্তু এটা খুঁজে পাওয়া সো ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি এই যে কাজটুকু করি, যে আপনারা দেখলেন যে বাচ্চাগুলো সংগ্রহ করে নিলাম। তো আজকের দিনে আমরা হচ্ছে মাশাল্লাহ এই বাচ্চা কটাকে সংগ্রহ করছি, পরিমাণে অত বেশি না, এর আগে যে পরিমাণে করতাম তার 4 ভাগের 1 ভাগ আজকে বাচ্চা সংগ্রহ করছি। তো আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ এইটা পাইছি এটাও অনেক। আর কারণ হচ্ছে দেশি কবিতরের কিন্তু খাওয়া খরচ আমার কাছে একেবারেই কম, সেই হিসাবে এরা প্রচুর পরিমাণে যা দেয় আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো জানি না এই টাইপের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।